হ্যাঁ বসো সোজা হ্যাঁ উঠো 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 উঠে যাও আর বসিয়ে বসো নিচে ধরো একবার নিচে ধরো আলো নিচে নামে যাও হ্যাঁ একবার নিচে নামো সোজা হো তখন সোহেল একজন প্রবাসী, আমরা তার আজকে 2 দিন চিকিৎসা দিলাম, গত পরশু দিন এবং আজকে। এই 2 দিনে তার প্রায় 6 ঘন্টা চিকিৎসায় তার যে সমস্যাটা নিয়ে আসছিল, এখন এই সমস্যাটা আমরা কতটুকু সমাধান করে পেরেছি। এই অবস্থায় তোমার কোনোরকম কোনো সমস্যা আছে না? আলহামদুলিল্লাহ, আজকে 2 দিন চিকিৎসা করার পরে একটা বেটা ফেলে এখন একেবারে কোনো রকম সমস্যা আছে না এই মুহূর্তে? এখন আলহামদুলিল্লাহ এখন কোনো সমস্যা নেই। আচ্ছা, থ্যাংক ইউ।